SmartLife ব্র্যান্ডেড ডোর লক্স। এখানে আমাদের তিনটা ডোর লক আছে, সেটা হচ্ছে SmartLife M1, SmartLife X1 Pro এবং SmartLife R1 নব। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এখন 2 years রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি উইথ SmartLife X1 Pro ডোর লক এবং 5 year সার্ভিস ওয়ারেন্টি, এবং বাকি দুইটা ডোর লকের জন্য থাকছে 5 year সার্ভিস ওয়ারেন্টি এবং 1 year রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমরা জাস্ট আপনাদেরকে একটা সিম্পল ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দেখাই। ফার্স্ট অফ অল আমরা এই ডোর লকটিকে লক করে দিলাম। তো আপনারা দেখছেন যে আপনার ডোরটা লক করলে এরকম হবে। আর আমি যদি এখানে সিম্পলি আমার ফিঙ্গারপ্রিন্ট ট্যাপ করি, এটা আনলকড হয়ে গেল। ইটস দ্যাট সিম্পল। এবং এই ডোর লকটা আপনাকে কত হ্যাসেল ফ্রি করবে, স্পেসিফিক্যালি যখন কোনো বড় বড় অনুষ্ঠানে আপনাদেরকে বাইরে থাকতে হবে 2-3 দিন 4 দিনের জন্য, এই ডোর লকটা ক্যান ডেফিনেটলি সেভ আপ ইউর টাইম। এই ডোর লকে কিন্তু শুধু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে ওপেন হচ্ছে তা না, এর সাথে থাকছে পাসওয়ার্ড, মোবাইল অ্যাপ, ফিজিক্যাল কি, আইসি কার্ড, অ্যাজ ওয়েল অ্যাজ ডুয়াল ভেরিফিকেশন, যেটা আপনার সিকিউরিটি আরও বাড়িয়ে দেবে।